হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য ফুডি ল্যান্ড। সো আজকে আমি বানাবো চকলেট মুস। চকলেট মুস বানানোর জন্য আমি এখানে নিয়েছি ওরিও বিস্কিট, আর সেটাকে ফার্স্টে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়া বিস্কুটের মধ্যে 1 চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। তারপর সেটাকে ভালোভাবে করে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে তারপর অন্য একটা বাটিতে নিয়েছি গরম দুধ সামান্য পরিমাণ, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ডার্ক চকলেট। আমি এখানে ডার্ক চকলেট ইউজ করেছি, তোমরা চাইলে নর্মাল ডেয়ারি মিল্ক দিয়েও এই সেম প্রসেসেই চকলেটটা বানিয়ে নিতে পারবে। কিছুক্ষণ মিক্সড করার পর চকলেটটা বেশ সুন্দর গলে গেছে। তারপর অন্য একটা বাটিতে নিয়েছি হুইপিং ক্রিম, আর সেটাকে ভালোভাবে করে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর ক্রিমটা তৈরি হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো করে রাখা চিনি, আর মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা কিটক্যাট। তারপর ক্রিমটার সাথে ভালোভাবে করে মিক্সড করে নিচ্ছি। সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে রেডি করে নিয়ে চকলেট মুসটা সার্ভ করার জন্য এটাকে একটা গ্লাসে সাজিয়ে নেব। সো ফার্স্ট লেয়ারে আমি এখানে দিচ্ছি বিস্কিটের গুঁড়ো, নেক্সট লেয়ারে দিয়ে দিচ্ছি ক্রিম, ক্রিমের লেয়ারটা কমপ্লিট হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি মেল্টেড চকলেট। আর তোমরা এই মেল্টেড চকলেটের পরিবর্তে চকো সিরাপও ইউজ করতে পারো। তারপর আবার দিয়ে দিচ্ছি ক্রিমের লেয়ার, আর লাস্টলি দিয়ে দিচ্ছি আবার মেল্টেড চকলেট। আর এই চকলেট মুসটা আরেকটু ডেকোরেট করার জন্য দিয়ে দিচ্ছি কিটক্যাটের গুঁড়ো আর ওরিও বিস্কিট। তাহলে রেডি চকলেট মুস। সো ফুডিজ, তোমরা রেসিপিটা ট্রাই করো আর আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না তোমাদের রেসিপিটা কেমন লাগলো।